আবার কি লাগবে? দেখো দেখো দেখো, আবার বলে কি লাগবে কি লাগবে কি লাগবে, কি তুই জানিস না কি লাগবে? এর আগে তো নিজের থেকে সবুজ চুরি বের করে দিয়েছিলি, এখন আবার বলছিস কি লাগবে? কি হলো? কি হবে আবার? তুই যে বুড়োটা স্কুল বাদ দেওয়া ওকে দিয়ে ভিডিও বানাচ্ছিস, ওর স্কুলে মিড ডে মিলের খিচুড়ি মিস করছে। কিছু ভালো লাগছিল না, তাই তোমাকে দেখার জন্য আসলাম। এখন সবকিছু ভালো লাগতেছে। এ তো বাচ্চা না ভাই, এ তো চৌবাচ্চা। এর আগে একবার বৌমা বলে এর কাছ থেকে ফ্রিতে সবুজ চুরি নিয়ে চলে গেছিল, আর এখন কিছু ভালো লাগছে না তাই তোমাকে দেখতে চলে আসলাম বলে ফ্রিতে কেক নিতে চলে এসেছে। আর আগে আমি ছোট বাচ্চা ইনোসেন্ট ভাবছিলাম, বলছে ভালো লাগছিল না তাই তোমাকে দেখতে চলে আসলাম। এর বয়সে থাকতে আমি ভালো না লাগলে খেলতে চলে যেতাম, পোকো দেখতাম, ডোরেমন দেখতাম। আর কি বলছে ভালো লাগছিল না তাই তোমাকে দেখতে চলে আসলাম, এখন সবকিছু ভালো লাগতেছে। কিছু ভালো লাগছিল না, তাই তোমাকে দেখার জন্য আসলাম। এখন সবকিছু ভালো লাগতেছে। পড়াশোনা করতে ভালো লাগে না না বুনু? স্কুলে যা, দোকানদারকে পটায় পটা ফ্রিতে জিনিসপত্র নিতে চলে আসা। আরে কি ইনোসেন্ট, ওলে বাবালে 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 বাবালে।